আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করছি সবাই খুব ভালো আছেন আজকে আমি আপনাদেরকে এমন একটা রেসিপি দেখাবো লাউ শাক অথবা মিষ্টি কুমড়া শাক দিয়ে যারা সুটকি পছন্দ করেন তাদের কাছে এই তরকারিটা অনেক ভালো লাগে আর বিশেষ করে আপনাদের শাশুড়িরা এই রেসিপি রান্না করে দিলে আরও বেশি খুশি হবে কারণ বয়স্ক মাছ মাংস খেতে পছন্দ করে না তাছাড়া অনেকেই আছে মাছ মাংস খেতে তেমন পছন্দ করে না তো রেসিপিটা তাদের জন্য সেজন্য প্রথমেই পাতিলের মধ্যে পানি দিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে একটা চামচ পরিমাণ মরিচের গুঁড়া আধা চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং আধা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া এবার আর স্বাদ মতো লবণ এর মধ্যে দিয়ে দিব সুটকি ভেজা শুটকি একটা আর এগুলোকে আমাদের এখানে ফেওয়া শুটকি বলে এগুলোকে ভাল আগে টেলে নিতে হবে তারপর ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে এবার মশলাটাকে একটু হালকা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব লাউ শাকগুলো লাউ শাকের সাথে দেওয়া হয়েছিল আলু কয়েকটা বেগুন এবং সিম তার সহযোগে লাউ শাকটা রান্না করা হয়েছিল নতুন আলু দিয়ে এই তরকারিটা রান্না করলে কিন্তু অনেক মজা লাগে আর এখন তো নতুন আলুর সিজন তাছাড়া যাদের মুখে রুচি নেই খাওয়ার তারা এই রেসিপিটা খেলে বারবার খেতে ইচ্ছে করবে এত মজাদার একটা রেসিপি আর আমি কিন্তু এমনিতে সুটকি পছন্দ করি না কিন্তু যখন এই তরকারিটা আমার আম্মু রান্না করে তখন আমি এত মজা করে খাই অন্য কোনো তরকারির আমার প্রয়োজনই পড়ে না তো এবার আম্মু মশলাটার সাথে সবজিটা মিশিয়ে নিয়েছে এর মধ্যে আগে থেকে টেলে রাখা এবং ধুয়ে রাখা সুটকিগুলোকে দিয়ে দিয়েছে এগুলো হচ্ছে শুকনো সুটকি আপনারা চাইলে যে কোনো ধরনের শুটকি ব্যবহার করতে পারেন তবে এই শুটকি দিয়ে রান্না করলে বেশি মজা হয় তারপর আম্মু এর মধ্যে দিয়ে দিয়েছে দুই পিস মাছ শুটকির তরকারির মধ্যে একটু মাছ দিলে এর টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায় এরপর এর মধ্যে দিয়েছে একশো চামচ পরিমাণ পেঁয়াজ বাটা এবার সবগুলোকে মিশিয়ে নিতে হবে সবগুলোকে মিশানো না হয়ে গেলে অনেকক্ষণ ধরে রান্না করতে হবে রান্না করলে দেখবেন রেডি মজাদার এই সুটকির তরকারি রান্না আপনারা কিন্তু অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন আপনাদের কাছে অনেক ভালো লাগবে তো সব রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটার পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল তো সবাই ভালো থাকবেন अल्लाह जस्ट लुकिंग लाइक ए वाउ खेते हो किंतु वाओ <laughs>